নমস্কার, আমি ডাক্তার অনিরুদ্ধ দে, কনসালটেন্ট হোমিওপ্যাথ। আজকে আমার ইউটিউব চ্যানেলে অসিমাম স্যাং ইন কাফ অ্যান্ড কোল্ড এটা নিয়ে আলোচনা করব। এখনও যারা আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রাখছি। অসিমাম স্যাং ইন কাফ অ্যান্ড কোল্ড। সর্দি কাশিতে ভোগেননি এমন লোক খুব কম আছেন। অল্পেতেই ঠান্ডা লাগা, গলা খুসখুস করা, শুকনো কাশি, তার সাথে কফ ওঠা, হাঁচি পড়া, চোখ লাল হয়ে যাওয়া, নাক দিয়ে কাঁচা জল পড়া, তার সাথে হালকা জ্বর ভাব, মাইলজিয়া এবং কাজ করার অনীহা, পড়ে থাকতে ভালো লাগা এবং পড়ে থাকলেও বেশিক্ষণ না থাকতে পারা, এই সমস্ত লক্ষণযুক্ত হলে এবং গলাতে খিচখিচ করে লাগলে অসিমাম স্যাংটামের কথা আমরা মাথায় আনতে পারি। অসিমাম স্যাংটাম আরেকটা ভালো কাজ করে কি, যাদের একভাবে ঠান্ডায় ভুগতে থাকেন এবং যারা রিপিটেডলি ঠান্ডাতে ভোগার ফলে শরীরের ওজন কমতে থাকে এবং শুকিয়ে যান এবং হালকা জ্বর থাকার ফলে যারা মনে করেন যে আমাদের ঠান্ডার ধাত হয়ে গেল কিনা, সেক্ষেত্রে কিন্তু অসিমাম স্যাং খুব ভালো কাজ করে। আরেকটা জিনিস বলা যেতে পারে, যাদের মাঝ রাতে ঘুমোতে ঘুমোতে উঠে শুকনো কাশি হয় এবং কাশির পরে তাকে গরম জল বা ঘোরাঘুরি বা কিছু খেয়ে আবার খানিকক্ষণ বসে থেকে ঘুমাতে হয়, এই সব রোগের লক্ষণ যদি এক কথায় থেকে থাকে এবং সিজন চেঞ্জের সময় তার যদি অসুবিধা বোধ হয়, সেক্ষেত্রে কিন্তু অসিমাম স্যাং ভালো কাজ করে। তবে কখনোই রোগের লক্ষণ দেখে রোগের নাম জেনে ওষুধ চয়েস করে নিজে খাবেন না। অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ মতো চলে তার দেওয়া প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধ খেলে আপনি অবশ্যই ভালো থাকবেন। যদি আমার চ্যানেল আপনাদের ভালো লাগে, অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, হোয়াটসঅ্যাপ দেওয়া লিঙ্কে নিজেদের অ্যাড করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।